হ্যালো, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা যেটা দেখাতে চলেছি, এটা এখন আমাদের কাছে রয়েছে 10 জেনারেশন i3 ডেলের ল্যাপটপ আছে, যেটার ফিচার্সটা আগে দেখিয়ে নিই। তারপরে এতে কি কি আপগ্রেড হবে বা কিভাবে আপগ্রেড হবে সেটা ডিটেলসে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। অন হয়ে গেছে, আমি ফিচার্সটা জাস্ট দেখাচ্ছি। ল্যাপটপে ইনবিল্ড আসছে এর সাথে i3 10 জেনারেশন 2.10 GHz প্রসেসর আছে, র্যাম 8 GB ইনস্টল রয়েছে, আর ইন্টেল গ্রাফিক্স যেটা 128 MB গ্রাফিক্স, আর স্টোরেজ 238 মিনস 256 GB SSD লাগানো আছে। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে, উইন্ডোজ 11ই আছে এখন, কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট ওনার এই স্টোরেজে হবে না, তো স্টোরেজটা বাড়াতে হবে, আর র্যামটাও 8 GB থেকে 16 GB করতে হবে, স্টোরেজ 500 GB করতে হবে। তো আমরা সেটাই দেখাতে চলেছি, দেখতে থাকুন। শাটডাউন করে দিলাম, ল্যাপটপটা খুলে নিই, দেখতে থাকুন। স্ক্রুগুলো ফার্স্ট ওপেন করতে হবে আমাদের। স্ক্রু ওপেন হচ্ছে, আর খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ল্যাপটপ খুব সেনসিটিভ একটা প্রোডাক্ট, তো যে কোনো কাজ করার সময় আমাদেরকে সফট হ্যান্ডে কাজটা করতে হবে। যারা প্রফেশনাল তারা তো অবশ্যই সেটা জানে কিভাবে করতে হয় না করতে হয়, কিন্তু নন প্রফেশনাল যারা, তারা হুটহাট করে ভিডিও দেখে ওপেন করে নিলাম, সেটা কিন্তু চলবে না। তাতে খুব বড় মাসুল দিতে হবে, সেটা দেখেওছি আমি অনেক অনেক কাস্টমার যারা এই মাসুল দিয়েছে। তো খুব এই প্লাস্টিক পার্ট আছে, তো খুব সাবধানে করতে হবে। যদি অতিরিক্ত প্রেসার পড়ে যায় কোনো কারণে, তো সেটা ব্রোকেন হতে পারে, সেটা যাতে না হয় সেটার চেষ্টা করতে হবে। খোলা চলছে, বেরিয়ে গেছে। পিছনের পার্ট সাইডে রেখে দিলাম, এবার দেখি। হ্যাঁ, এই হলো মাদারবোর্ড, ওর সাথে র্যাম, আর এখানে ব্যাটারি, এই হচ্ছে এসএসডি। SATA এসএসডি এতে ইউজ করা আছে। তো SATA এসএসডি আমরা আপগ্রেড করব, কারণ 256 GBতে কাস্টমারের হবে না, তো সেটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন হার্ড ডিস্ক, এসএসডি আর র্যামের অতিরিক্ত প্রাইস, সে আপনারা হয়তো শুনে থাকবেন যে কোনো এআই প্রজেক্টের কারণে এই প্রাইস অতিরিক্ত বেড়েছে। আর আরও একটা কারণ এখন, সেটা হচ্ছে এই মার্কেটে যে যুদ্ধ যেটা হয়েছে সেই কারণে। আর যেটা ফার্স্ট করতে হবে, র্যাম খোলার আগে ব্যাটারিটাকে ফার্স্ট ডিসকানেক্ট করে নিতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট।
ওকে, এবার আমরা খুলতেই পারি। র্যাম লাগানো ছিল 8 GB 2666 এর র্যাম। তো আমার কাছে যেটা আছে সেটাও 8 GB 2666 এর র্যাম। তো সেম ফ্রিকোয়েন্সি ম্যাচ করাতে হয়, সেম, কারণ সেম ফ্রিকোয়েন্সি না হলে কোনো ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। তো সেটা আমাদেরকে একটু মেনে চলতে হয়। তো সেম ফ্রিকোয়েন্সি আছে, কোনো অসুবিধা নেই, লাগিয়ে দেবো। সিলটা ওপেন করে নিই। ওকে, কিন্তু এই র্যামটা 16 চিপের আছে, সাপোর্ট করবে কিনা জানি না, তাও এবার লাগিয়ে দেখে নিই। যেহেতু ফ্রিকোয়েন্সিটা সেম আছে, হয়ে হয়ে যাওয়া যেতেও পারে। তো আমরা এবার দেখে নেব। তো র্যাম লাগিয়েছি, তো যেটা দেখালাম এই 16 চিপের যে র্যামটা রয়েছে আমাদের, তো সেটাতে ডিসপ্লে আসছে না। আমি প্রথমেই বললাম যে এটা ডাউট আছে, কারণ 16 চিপ আর 8 চিপ দুটোর মধ্যে ডিফারেন্স আছে, তো ওটা লাগলো না। তো একটা 8 চিপের একটা র্যাম আছে ক্রুশিয়াল, সেটা আমরা লাগিয়েছি। তো এবার এসএসডি এসএসডি আমরা ইউজ করব ক্রুশিয়ালের 500 GB সাটা এসএসডি। দেখুন, এখন র্যাম আর এসএসডি যার কাছে রয়েছে সে খুব লাকি, কারণ র্যাম আর এসএসডির যেভাবে প্রাইস বেড়েছে সোনার দামের থেকেও ইনক্রিজ করে গেছে, সোনার দামও সেইভাবে বাড়েনি। যাই হোক, এটা লাগিয়ে নেব, সাটা কানেক্টর, স্ক্রু। তো আগে তো আমরা ল্যাপটপ ইউজ করতাম সব হার্ড ডিস্ক দিয়ে, হার্ড ডিস্ক আসতো ল্যাপটপের জন্য, ছোট হার্ড ডিস্ক, আর ডেস্কটপের জন্য বড় সাইজের হার্ড ডিস্ক আসতো। তো এখন আস্তে আস্তে আমরা এসএসডিতে কনভার্ট হয়ে যাচ্ছি। এর এর কারণ কি? এর কারণ একটাই, যে হার্ড ডিস্কের স্পিড কম আর এসএসডির স্পিড অনেক বেশি, সেই কারণে। আর এখনের যেসব সফটওয়্যার আমরা ইউজ করি দৈনন্দিন কাজের জন্য, তো সেই সব সফটওয়্যার আপনার এতে ইউজ হয় না। মানে এখন যে স্পিড দরকার হার্ড ডিস্কের যদি ইউজ করি আমরা, সেই স্পিড আমরা পাবো না, সেই ক্ষেত্রে সফটওয়্যার চলবেই না। তো সেই জায়গাটা মাথায় রেখেই এখন এসএসডির আধিপত্য এসেছে। আমরা এখানে সাটা এসএসডি ইউজ করছি, কিন্তু সাটার থেকেও স্পিড বেশি দেখতে গেলে সেটা রয়েছে আমাদের এনভিএমই এসএসডি, এনভিএমই M.2। তো
তো যাই হোক, কাস্টমারের যেমন রিকোয়ারমেন্ট আছে সেই ওয়াইজ কাজ হবে, কর্তার ইচ্ছাই কর্ম। তো স্ক্রুটা লাগিয়ে নেবো এবার। ওইদিকে তো আমাদের কাজ কমপ্লিট মোটামুটি, র্যাম আপগ্রেড হয়ে গেছে, এসএসডিও লাগানো হয়ে গেছে। এবার অপারেটিং সিস্টেম লোড করতে হবে, সেটা লোড করে একবার আপনাদেরকে যেই কনফিগারেশন আপগ্রেড হয়েছে কিনা সেটা একবার দেখিয়ে দেবো। ওকে, আপগ্রেডেশন কমপ্লিট। এবার হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেমটা ইনস্টল করে নিতে হবে। আমরা ইউজ করছি পেন ড্রাইভটা ইউজ করেছি, যেটা দিয়ে আমরা অপারেটিং সিস্টেমটা ইনস্টল করব। ওকে, চলুন, ইনস্টল তো চালু হয়ে গেছে, এবারে দেখা যাক কতক্ষণ লাগে লোডিং নিতে, তারপরে এসে একবার দেখিয়ে দিই। এবার এখন কি কনফিগারেশন হয়েছে, আপগ্রেডেশন হয়েছে সেটা একবার দেখিয়ে নিই, দেখে নিন। এখন সিপিইউ তো ঠিকই আছে, র্যামটা 8 জিবি থেকে এখন 16 জিবি হয়ে গেছে। আর আর হচ্ছে হার্ড ডিস্কটা দেখিয়ে দিচ্ছি, হার্ড ডিস্কটা দেখে নিন। এখন 500 জিবি লাগিয়ে দিয়ে অনেকগুলো স্পেস বেড়ে গেছে। আমি তাও একবার সেটিংসে গিয়ে দেখিয়ে দিচ্ছি 500 জিবিটা আপগ্রেডেশন হয়েছে কিনা। দেখুন, 500 জিবি স্টোরেজ। ওকে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ।